हेलो एवरीवन, वेलकम टू आवर चैनल गंगेंद्र। आज के वीडियो चंद्रयान टू नहीं जीके कोश्चिन गुलो थे परीक्षा एग्जाम गुलोते सेगुलो नहीं आलोचना करब। तो तुम्हारा जरा चैनल नतून ता अवश्य चैनल के सबसक्राइब कर नाओ और पाशे बेल आइकन प्रेस कर नाओ, जैसे परवर्ती वीडियो पब्लिश हार संगे संगे तुम्हारा वीडियो पे जा। चंद्रयान टू मिशन रकेटे को जालानी भरा हो? नम्बर गैसोलिन, बी पेट्रोलियम, सी केरोसिन, डी नम्बर यूटीएमएच। इन्हें आंसर है डी नम्बर यूडीएमएच। यूडीएमएच फुल फॉर्म अनसिमेट्रिकल डायमिथाइल हाइड्रोजन। ये मैं रखे यहाँ हे चंद्रयान टू मिशन रकेटे ये जालानी देवा भरा हो। नेक्स्ट, चाँद निये विद्या के बोले? चार्ट अपशन रही है ए बी सी डी। चार्ट अपशन मध्य आंसर है बी सेलेनोग्राफी। तीन नम्बर क्वेश्चन, चंद्रयान टू मिशन कत तारीखे लॉन्च करा हलो? ए नम्बर 22 जुलाई 2019। प्रथम लॉन्च तारीख छिलो 15 जुलाई 2019, किंतु यांत्रिक त्रुटि पावार जोन्नो ए तारीख बातिल करे 22 जुलाई 2019 तारीखेर 2:43 PM 2:43 PM लॉन्च करे चंद्रयान टू। पर क्वेश्चन हे चंद्रयान टू मिशन टी लॉन्च करा हलो कौन सेंटर थेके? इखाने उत्तर हबे सी सतीश धवन स्पेस सेंटर भारतेर कौन राज्ये अवस्थित? उत्तर हबे बी आंध्रप्रदेश। सतीश धवन स्पेस सेंटर भारत आंध्र प्रदेश राज्य श्रीहरिकोटा अवस्थित। सतीश धवन स्पेस सेंटर डायरेक्टर पदे नियुक्त आछेन अरुमुगम राजाराजन। चंद्रयान टू कबे चाँदे माटी स्पर्श करेछे? चारटा अपशन रयेछे, एर मध्ये उत्तर हबे डी 7 सेप्टेम्बर 2018। चंद्रयान टू चाँदे माटी स्पर्श करेछे। चंद्रयान टू चाँदेर कोथाय लैंड करेछे? এটা তোমরা অনেকেই জেনে থাকবে। উত্তর হবে বি চাঁদের দক্ষিণ মেরু, যেটা অন্ধকার সাইড, চাঁদের অন্ধকার মেরু বলা হয়, সর্বদা অন্ধকার থাকে দক্ষিণ মেরু, সেইখানে ল্যান্ড করেছে। চাঁদের রোভার ল্যান্ড করানোতে ভারতে কততম দেশ হবে? চতুর্থতম। ভারত চতুর্থতম দেশ হবে। চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ড করানোতে ভারত কততম দেশ হবে? প্রথম, ফার্স্ট দক্ষিণ মেরুতে ভারত चंद्रयान टू लैंड कर। चंद्रयान टू मिशन रोवर नाम की? उत्तर है बी प्रज्ञान। चंद्रयान टू मिशन लैंडर नाम की? उत्तर है बी विक्रम। लैंडर टीके मैंजिनियस सी ओ सिम्पलियस मध्यवर्ती अंशे नामाना है। चंद्रयान टू मिशन टी कौन संस्था लॉन्च कर लो? उत्तर है इसरो। चंद्रयान टू एर ओजन कत? उत्तर बी 3850 kg। चंद्रयान टू मिशन कत खरच हो? उत्तर है डी नम्बर 978 कोटी टाका। चंद्रयान टू मिशन रोवर ओजन कत? उत्तर है बी 27 kg। चंद्रयान टू मिशन लैंडर ओजन कत? चंद्रयान टू मिशन लैंडर ओजन चार्ट अपशन देवा आछे, लैंडर ओजन कत है? ए नम्बर 1471 kg। चंद्रयान टू मिशन रोवारे कयटी चाका विशिष्ट छिलो? चंद्रयान टू मिशन रोवार बी नम्बर 6 चाका विशिष्ट। चंद्रयान टू मिशन लैंडर कयटी पा छिलो? चार पा विशिष्ट। चंद्रयान टू मिशन प्रोजेक्ट डायरेक्टर के? मुथुया वेनिता, डी नम्बर आंसर। चंद्रयान टू मिशन डायरेक्टर के? उत्तर है ऋतु कैरिधाल। इसरो फुल फॉर्म की? एटा अनेके जेने थाकबे, आंसर है टी इंडियन स्पेस रिसार्च अर्गानाइजेशन। इसरो एटी कबे स्थापित है? इसरो स्थापित है सी नम्बर 1969 साले 15 अगस्ट। इसरो बर्तमान चेयरमैन के शिवान, डी नम्बर आंसर। चंद्रयान टू लॉन्च करा हलो कौन शक्तिशाली रकेट द्वारा?
বি নাম্বার জিএসএলভি মার্ক থ্রি এম ওয়ান। জিএসএলভি মার্ক থ্রি এম ওয়ানের অপর নাম কি? সি বাহুবলী। অরবিটারের ওজন কত? বি নাম্বার 2379 কেজি। ইসরোয়ের ভারতের কোন রাজ্যে অবস্থিত? ইসরো ভারতের বি নাম্বার বেঙ্গালুরু কর্ণাটক। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? উত্তর হবে ডি নাম্বার 3.84 লাখ কিমি। চন্দ্রায়ন 2 মিশনে ল্যান্ডারের নাম দেওয়া হয়েছে কার নাম অনুসারে? বি নাম্বার বিক্রম সারাভাই। চন্দ্রায়ন 1-এর মিশন কত সালে হয়েছিল? চন্দ্রায়ন 1 যে মিশনটি সেটি কত সালে হয়েছিল? চন্দ্রায়ন 2-এর আগে চন্দ্রায়ন 1 মিশন হয়েছিল, সেটা হচ্ছে 2008 সালে। সি নাম্বার অ্যান্সার। চন্দ্রায়ন 1 মিশনের সময় ইসরো কে চেয়ারম্যান পদে নিযুক্ত ছিল? জি মহাধবন নায়ার। জিএসএলভি এর পুরো নাম কি? জিএসএলভি এর পুরো নাম জিওসাইক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিকল। জিএসএলভি পুরো নাম। এরপরে চন্দ্রায়ন 1 মিশনের সময় কোন শক্তিশালী রকেট তারা লঞ্চ করা হয়েছিল? চন্দ্রায়ন মিশনের সময় কোন শক্তিশালী রকেট তারা লঞ্চ করা হয়েছিল? পিএসএলভি C2। পিএসএলভি ফুল ফর্ম হচ্ছে পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল। পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল। চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় নেয়? 1.30 সেকেন্ড। 1.30 সেকেন্ড। সম্প্রতি কোন দেশে চন্দ্রায়ন মিশন ওয়ারশিট অসফল হয়ে যায়? উত্তর হবে বি ইসরায়েল। ইসরো এর সংস্থাপককে? বিক্রম সারাভাই। চন্দ্রায়ন 2 মিশনে ল্যান্ডার বিক্রমের সাথে কবে সম্পর্ক বিচ্ছিন্ন হয়? বি নম্বর 7 সেপ্টেম্বর 2019। চন্দ্রায়ন 2 মিশনে ল্যান্ডার বিক্রমের সঙ্গে সম্পূর্ণ চিহ্ন হয় চন্দ্রপৃষ্ঠ থেকে কত দূরত্ব আগে? 2.1 কিলোমিটার। চাঁদের ব্যাস কত? 3474.2 কিমি। সি নম্বর। চন্দ্রায়ন 2 মিশনটি নিম্নের কোন জিনিস নিয়ে গঠিত? ডি নম্বর উপরে সবকটি অরবিটার রোভার ল্যান্ডার সবকটি নিয়েই গঠিত। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরো দ্বিতীয় চাঁদ মিশন হলো চন্দ্রায়ন 2, যা একটি অরবিটার ল্যান্ডার রোভারের সমন্বয়ে গঠিত। এটা তোমরা মনে রাখবে, তিনটাই প্রয়োজন, অরবিটার রোভার এবং ল্যান্ডার তিনটাই দরকার। চন্দ্রায়ন 2 মিশনের 7 সেপ্টেম্বর 2019 সালে ল্যান্ডারের সঙ্গে ইসরো বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর নিম্নের কোন সংস্থা ইসরোর সঙ্গে যোগাযোগ করে? নাসা। বি নম্বর। চন্দ্রায়ন 2 মিশনের মোট যাত্রার সময়কাল কত? 48 দিন। সি নম্বর। ইসরো প্রথম স্যাটেলাইটের নাম কি? সি আর্যভট্ট। আর্যভট্ট কবে লঞ্চ করা হয়? বি নম্বর 19 এপ্রিল 1975 সালে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক শেয়ার এবং কমেন্ট করবে, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে যাতে তারাও ভিডিওটা থেকে কিছু উপকৃত হতে পারে। তো নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসবে, প্রতিদিন আবার ভিডিও আপলোড চলবে, তো নেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা পেয়ে যাও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।